হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি মূলত যে প্রোডাক্টগুলো দেখাবো, আমরা টোটাল ব্র্যান্ডটাকে জিক্সো এবং আপনার কর্টেজ ডিল দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর এগুলো প্রাইস কত পড়বে সেটাও জানিয়ে দেবো আপনাদেরকে। আমাদের কাছে অর্ডার করবেন কীভাবে সেটা জানিয়ে দেবো। আমাদের কাছে আপনার কী ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। তাছাড়া যারা ঢাকার বাইরে পাইকারি ব্যবসায়ী বাইরে আছেন, যারা কার্টন বিজনেস করার জন্য প্রোডাক্ট নেবেন, তাদের শপের কার্ড, ভিজিটিং কার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের জন্য স্পেশাল আপনার মূল্য ছাড় রয়েছে। আর যারা অনলাইন নেবেন ব্যবহার করার জন্য, তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে টোটাল টুল শপ বিডি, লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া আছে। আমাদের শপের সকল ধরনের প্রোডাক্ট আপনার পেয়ে যাবেন। আমাদের শপটি ভিজিট করে দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া আমাদের কাছে ইনকো, ইয়াটো, হার্ডেন, টোলসেন ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। ক্রাউনের প্রোডাক্ট পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের কাছে সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস পেয়ে যাবেন। তাছাড়া ঢাকার মধ্যে 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে কন্ডিশনে মাল নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে 48 ঘন্টার মধ্যে পাবেন। যে কোনো কুরিয়ার, সুন্দরবন, এসএ পরিবহন, জননী, এই যে আর করতোয়া, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। প্রথমে আমি ড্রিল মেশিনটি দেখাচ্ছি। এটা হচ্ছে 12 ভোল্টের একটা ড্রিল মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ব্র্যান্ডের। এটা মডেলটি জানিয়ে দেবো আমি। এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 3400 টাকা, 3400 টাকার মধ্যে চমৎকার প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। এটা ডিটেলস সম্পর্কে আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ডিটেলস। এর 12 ভোল্টের, এটার মধ্যে এলইডি দেওয়া আছে। স্পিড কন্ট্রোল করতে পারবেন আপনারা। ব্যাটারি ইন্টিগ্রেটর, পাওয়ার ইন্টিগ্রেটর দেওয়া আছে এটার মধ্যে। 12 ভোল্টের, পার মিনিট আপনার 600 স্পিড আছে। আর 10 mm পর্যন্ত আপনার কাঠ এবং লোহার ডিল করতে পারবেন আপনারা। তাছাড়া এটার মধ্যে আপনার আরও 15টা প্লাস সেটিং পাচ্ছেন। ফরওয়ার্ড মোড এবং রিভার্স মোড পাচ্ছেন আপনারা। এটা মডেলটা হচ্ছে আপনার, এটা মডেল হচ্ছে TDLI 1211। এটার সাথে আপনি একটা বিট পাবেন এবং চার্জার দেওয়া আছে এবং ব্যাটারি দেওয়া আছে এটার সাথে। 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। প্রোডাক্ট সম্পর্কে আমি দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড এবং ফাস্ট মোড দেওয়া আছে। এখানে এলইডি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। স্পিডও খুবই স্মুথলি স্পিড। এখানে আপনারা স্পিড কন্ট্রোল করতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তাছাড়া এটা কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যাতে লং টাইমে আপনার ব্যবহার করার পরে এটা গরম বেশি না হয়। দেখতে পাচ্ছেন এই হচ্ছে প্রোডাক্টটি মূলত। এটাতে আপনি কাঠ, লোহা ডিল করতে পারবেন। তাছাড়া আপনি স্ক্রু লাগাতে এবং খুলতে পারবেন মাত্র 3400 টাকা। এছাড়া আমাদের কাছে 12 ভোল্টের আপনি ইম্প্যাক্ট অপশন সহ আপনার যেটা দেওয়াল ছিদ্র করতে পারবেন সেটাও আছে আমাদের কাছে। 20 ভোল্টের কটলেজ ডিল পাবেন। জিক্সো আছে, কার ওয়াশার আছে, রটারি হ্যামার দেওয়া আছে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে আপনার রং স্প্রে করার মেশিন আছে। সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন, সেখানে আমাদের সকল ধরনের প্রোডাক্ট দেওয়া আছে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে খুঁজতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ধরনের আমাদের প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে 570 ওয়াটের জিক্সো মেশিনটি। সম্পূর্ণ বিল করে এটা হচ্ছে আপনার মেটাল, প্লাস্টিক এবং রাবারের তৈরি। এটা সম্পূর্ণ 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ হচ্ছে গ্রিপটা হচ্ছে রাবার গ্রিপ, যাতে আপনার কোনো অ্যাক্সিডেন্ট না হয়, দুর্ঘটনা না ঘটে। এখানে দেখতে পাচ্ছেন 4টা অপশন দেওয়া আছে। এছাড়া উপরে রেগুলেটর দেওয়া আছে, আপনারা স্পিড কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে লক সুইচ দেওয়া আছে। এছাড়া আপনার এটা হচ্ছে সুইচ দেওয়া আছে এখানে। এছাড়া এটার মধ্যে আপনার কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, যাতে আপনার লং টাইম ইউজের পরে এটা গরম না হয়। এটা প্রাইসটা পড়বে 2800 টাকা, মাত্র 2800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার প্রোডাক্টটি। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে প্রোডাক্টটি। এটার সাথে আপনি যা যা পাচ্ছেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। একটা অ্যালেঙ্গি দেওয়া আছে, মেজারিংয়ে আপনার একটা স্কেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। 3 পিস আপনার বিলেট দেওয়া আছে, জিক্সো বিলেট। 1 সেট কার্বন দেওয়া আছে, একটা ম্যানুয়াল গাইড পাচ্ছেন। এটা ডিটেলসগুলো জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন 4টা সেটিং এবার করতে পারবেন। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার কাট কাটতে পারবেন এটার মাধ্যমে। এটা মূলত হচ্ছে আপনি কাট কাটতে পারবেন, লোহা কাটতে পারবেন। এছাড়া আপনার পিভিসি পাইপও আপনি এটার মাধ্যমে কাটতে পারবেন। রেগুলেটর দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য, দেখতে পাচ্ছেন। 570 ওয়াট, 220 থেকে 240 ভোল্টেজ। পার মিনিট স্পিড হচ্ছে 800 থেকে 3000 পর্যন্ত। আর এটা হচ্ছে 45 ডিগ্রি পর্যন্ত আপনি কাটতে পারবেন। এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি এর মধ্যেই। এটা মডেলটা জানিয়ে দিচ্ছি আমি, TS206656। জিক্সো হচ্ছে 2800 টাকা। 12 ভোল্টের ড্রিল মেশিন হচ্ছে আপনার 3400 টাকা। এছাড়া আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আপনার পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজে আপনারা ভিজিট করতে পারেন। ভিডিওটি যে আপনার সামান্যতম উপকারে এসে থাকে, ভিডিওটিকে লাইক করতে বলবেন না। দেখাবো নতুন একটি ভিডিওতে। এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।